বন্ধুরা এখন হচ্ছে পরোটা হচ্ছে আর চিলি চিকেন হচ্ছে। ঠিক আছে, দেখো কি সুন্দর করে বানিয়েছি। ঠিক আছে, কে বানাতে পারি তো অবশ্যই পারি, কিন্তু একটু টেস্ট কম হয় এই আর কি। কিন্তু ঠিক বানাতে পারি, আসলে খেতে হলে তো বানাতেই হবে। আর যদি না বানাতে পারি তাহলে খাবো কি করে বলো। এই জন্য এটা হচ্ছে ঘরের, মানে ঘরের চাকরি। ঠিক আছে আমার, তো এটা কমপ্লিট করে স্নান করে দোকানে যাব, তখন হচ্ছে দোকানের চাকরি। ঠিক আছে, তো এটা হচ্ছে দেখো চিলি চিকেন বানিয়েছি, কেমন লাগছে। খেতে হলে আসতে হবে। বাই।